এটা হচ্ছে গাজীপুর ছাপারি পার্কের অ্যানিম্যালস মিউজিয়াম। এখানে এসে আমি অনেক রকমের পশু পাখি দেখলাম, যা আমি কখনো এর আগে দেখিনি। তো আমার দেখে খুবই ভালো লাগছে। তো আপনারাও দেখেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ অনেক রকমের পশু পাখি মৃত, জানেন তো মিউজিয়াম মানেই তো মৃত। তো বাস্তবে আমি কখনো জীবিত আমি এত রকমের পশু পাখি কখনো দেখি নাই, এই জন্য হচ্ছে আমার ভালো লাগাটা বেশি কাজ করছে এখানে। তো আপনাদেরও আশা করি ভালো লাগবে।